হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম। আর আমার ভিডিও দেখে যদি কারো মুখে পানি আসে তাহলে কিন্তু আমি দায়ী নয়। তো কালকে রাত থেকে এত বেশি পান্তা ভাত খেতে মন চাচ্ছিল, তাও আবার ঝাল ঝাল পান্তা ভাত। তাই তো সকালে উঠেই বসে পড়েছি ঝাল ঝাল পান্তা খেতে। তো আমি ভাত নিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে নিব। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে মেখে নিব। এখন হচ্ছে দিব এটার আসল মজা। বেশ কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, এখন দুইটা ভাতের সাথে একদম ভালোভাবে চটকে নিব। আর দুইটা রেখেছি এমনে খাওয়ার জন্য। আমি কিন্তু আবার এত ঝাল খেতে পারি না, কিন্তু যখন খেতে ইচ্ছা করে তখন আবার ওসব মাথায় থাকে না। সাথে আবার একটা কাঁচা পেঁয়াজও নিয়েছি। এই পান্তা ভাতটা তো এমনি খেতেই অনেক বেশি মজা, কিন্তু আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য নিয়েছি গরুর মাংস। এটা দিয়ে খেতে তো একদম অমৃত লাগে। গরু মাংস দিয়ে যারা এভাবে পান্তা ভাত খেয়েছো তারাই বলতে পারবে এটা খেতে কতটা বেশি মজা। তো আর কি, এখন আর কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। ভালোভাবে মাংসের ঝোল দিয়ে আবার একটু ভাতটা মাখিয়ে নিলাম। এখন একটু মাংস নিয়ে এক নলা দিলাম মুখে। আহা, কি যে শান্তি! সাথে আবার এক কামড় পেঁয়াজ, এত মজা! আমার তো মাঝে মাঝে এমন ঝাল ঝাল পান্তা খেতে বেশ ভালো লাগে। তোমরাও কমেন্ট করে জানাও কে কে এরকম পান্তা খেতে পছন্দ করো। এখন আবার অনেকেই বলবে, এখন খাচ্ছ খাও, পরে সকালে বুঝবে। আরে ভাই, পরেরটা পরে দেখা যাবে। এখন আগে খেয়ে মনকে শান্তি করি, পরে কি হবে দেখা যাবে। এক নলা করে ভাতটা মুখে দিচ্ছি আর দাঁতের নিচে পড়ছে শুকনো মরিচ। কি যে দারুণ লাগছে খেতে। সাথে আবার ভেজে রাখা শুকনো মরিচটা কামড় দিয়ে খেলাম। ঝাল তো অনেক লাগছে, কিন্তু খাওয়া তো আর ছাড়া যাবে না। এখন কিন্তু খেতে ঝালটা বেশি বোঝা যাচ্ছে না, খাওয়া শেষ হলে বুঝবো কেমন ঝাল হয়েছে। এতক্ষণ তো মজা করে পান্তা ভাত খেলাম, এখন এই ভাত শেষে যে ঝোল আর শুকনো মরিচ মাখা পানিটা, এটা খেতে কি যে মজা লাগে আমার কাছে। তোমরা তো আর খাওয়ার পরে দেখোনি, এই ঝাল ঝাল পান্তা খাওয়ার পর আমার অবস্থা হয়েছে, এক গ্লাস পানি নিয়ে আর চিনির পট নিয়ে পুরো ঘরের এই মাথা ওই মাথা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি। যাই হোক, আমি এখন পান্তার ঝোল খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।